নমস্কার বন্ধুরা, আজকে অফিস থেকে বাড়ি এসে খুব ফুচকা খেতে ইচ্ছা করছিল, তাই জন্য আমি এখানে ইনস্ট্যান্ট ফুচকা এটা আমি তেলে ভেজে নিয়েছি। আর এখানে দেখুন আলু সেদ্ধ করে সুন্দর করে মশলা দিয়ে সব মেখেছি। আর এখানে একটুখানি তেঁতুল গোলা জল করেছি, ধনে পাতা দিয়ে, ফুচকার মশলা দিয়ে, লেবু দিয়ে, বোম্বাই মরিচ দিয়ে সুন্দর ঝাল ঝাল করে করেছি। এখন এটাকে একটা করে ভাঙবো, ভেতরে আলুটা পুর দিয়ে এই ফুচকার রসটাকে নিয়ে মুখে পুরে দিয়ে খেয়ে নেবো। তো আমার ঝটপট তৈরি হয়ে গেছে। এবার এই রসের মধ্যে চুবিয়ে, ঝোলটার মধ্যে চুবিয়ে খেয়ে নেবো। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। থ্যাংক ইউ ভেরি মাচ। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভালো কোনো ভিডিওর সঙ্গে। বাই বাই. Guten Abend, Freunde. Heute habe ich indisches Straßenessen Futchka gemacht. In Bengal, wir sagen dann Futchka oder Pani Puri in Hindi. Und das ist Instant Futchka gemacht. Und hier habe ich noch die Soße. Bitte abonniere meinen Kanal. Bleibt gesund. Bis zum nächsten Video. Auf Wiedersehen.